এখন আপনাদের সামনে যে ভিডিওটা দেব এটা হচ্ছে নিমতলা পাড়ার একটা 2 ইঞ্জিন R170 ইঞ্জিন মডেল R170। আর এই যে আমাদের এই ইঞ্জিনের ওনার হচ্ছে মাজিদ ভাই নিমতলা পাড়ার। আমাকে ক্যামেরায় সহযোগিতা করবে মাজিদ ভাই, আর আমি ইঞ্জিনটা কাজ করব। এই ইঞ্জিনের সমস্যা কি আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে। তার সমস্যাটা হচ্ছে ইঞ্জিনের সমস্যা, ইঞ্জিনে প্রচণ্ড মোবিল খায়। এখন আমি সর্বপ্রথম খুলে এটা চেক আপ করবো, তারপরে ফিটিং, রোগ ধরবো, রোগ সেরে ফিটিং। এবং সে পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন, ভিডিওটি দেখতে থাকুন। এই রিংগুলো একটু ভালো মানের রিং লাগাইলে এই লাইনারে কিন্তু দারুণভাবে চলে যাবে। তবে রিংগুলো লাগাবেন এল কাটিং রিং। অবশ্যই টাইট থাকার প্রয়োজন আছে। দাঁড়ানো, দাঁড়িয়ে